হিউম্যান টু হিউম্যান ট্রান্সমিশন। একজন মানুষ যদি নিপা ভাইরাসে আক্রান্ত হন, তার ক্লোজ কন্ট্যাক্টে এলে আরেকজন মানুষ আক্রান্ত হতে পারে। কিন্তু মনে রাখতে হবে এটা ছোঁয়াচে, সর্দি কাশি হাঁচির মাধ্যমে ড্রপলেট ইনফেকশনের মাধ্যমে ছড়াতে পারে, কিন্তু এর সংক্রমণ করার ক্ষমতা কিন্তু কোভিডের থেকে অনেক কম, কিন্তু মারণ ক্ষমতা কোভিডের থেকে অনেক বেশি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে ভিজিট করুন আমাদের ইউটিউব পেজ দ্য ওয়ার্ল্ড আরোগ্য।